হ্যালো বন্ধুরা, এই প্রথম নাসা ব্ল্যাক হোলের ভয়ানক আওয়াজ প্রকাশ করেছে একদম পরিষ্কারভাবে। এটি অত্যন্ত ভয়ানক একরকম আওয়াজ, যেটা আজকে আপনাদের শোনাবো। বন্ধুরা, মহাকাশ নিয়ে বিভিন্ন অজানা তথ্য সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশের অল নোটিফিকেশনের ঘন্টাটি বাজিয়ে দিন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, ব্ল্যাক হোল কথাটি হয়তো অনেকের শোনা, কিন্তু যারা এখনও জানেন না তাদের জন্য ব্ল্যাক হোল সম্পর্কে একটু আলোচনা করা যাক। একটি বিশাল তারা বা নক্ষত্র যখন তার মধ্যে থাকা থার্মোনিউক্লিয়ার জ্বালানি শেষ করে ফেলে, তখন কোরটি অস্থির হয়ে ওঠে। তখন মহাকর্ষীয় বলের জন্য তারাটির সমগ্র অংশ নিজের কেন্দ্রের দিকে ধসে পড়ে বা চুপসে যেতে থাকে এবং নক্ষত্রের বাইরের অংশগুলি উড়ে যায়। তার ফলে মাঝখানটি বিশাল আয়তন বিশিষ্ট ও চারিপাশের চূর্ণ বিচূর্ণ অংশগুলি ঘুরতে থাকে। কিন্তু মাঝখানের এই অন্ধকার জায়গাটির ঘনত্ব ও মাধ্যাকর্ষণ বল এতটাই বেশি হয় যে কোনো কিছু কণা বা ইলেকট্রোম্যাগনেটিকের মতো জিনিস অর্থাৎ আলো একবার এর সংস্পর্শে আসলে সেটা আর ফেরত আসে না বা এই ব্ল্যাক হোল থেকে বেরোতে পারে না। ব্ল্যাক হোলের গঠনের ব্যাপারে প্রথম আইনস্টাইন তার সাধারণ আপেক্ষিক তত্ত্বের সূত্রের মাধ্যমে প্রমাণ করেছিলেন 1916 সালে। তবে ব্ল্যাক হোলগুলিকে সাধারণভাবে চিহ্নিত করা অসম্ভব। তবে চারিপাশের বস্তুর গতিবিধি দেখে বিজ্ঞানীরা অনুমান করেন ব্ল্যাক হোলের অবস্থান। বন্ধুরা, আশা করি ব্ল্যাক হোল সম্পর্কে কিছুটা ধারণা আপনারা পেয়েছেন। ব্ল্যাক হোলকে বাংলায় কৃষ্ণগহ্বরও বলে। 2003 সালে জ্যোতির্বিজ্ঞানীরা 250 মিলিয়ন আলোকবর্ষ দূরে একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল খুঁজে পায়। সুপারম্যাসিভ ব্ল্যাক হোল কাকে বলে তা অন্য একটা ভিডিওতে আপনাদের জানাবো। তবে এই আওয়াজটি ব্ল্যাক হোলের চারিপাশে থাকা বিশাল গ্যাসের ঘূর্ণায়ন গতির ফলে সৃষ্টির আওয়াজ। এবার শুনুন সেই আওয়াজ। এটি নাসা সম্প্রতি রেকর্ড করেছে। তবে বন্ধুরা, মহাশূন্যে আমরা হয়তো কোনো শব্দ শুনতে পাবো না, কারণ শব্দ প্রবাহের জন্য কোনো মাধ্যমের প্রয়োজন হয়। তবে তার মানে এই নয় যে সেখানে কোনো শব্দ নেই বা শব্দ হয় না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।